নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটা আমি অনেকজনের ডিমান্ডেই নিয়ে এসেছি। যখনই আমি ক্লার্কশিপের যে কোনো একটা ভিডিও আপলোড করি, তখনই আমি টাইপিং রিলেটেড অনেক রকমের ডাউট, অনেক রকমের কোয়েরিজ দেখেছি। অ্যান্ড সেই কোয়েরিজগুলোকে আমি একটা খাতায় নোট ডাউন করলাম। দেন আমি সিকোয়েন্সিয়ালি ওই সব কোয়েরিজগুলো আজকে এই ভিডিওতে সলভ করব। আশা করি আপনাদের এই ভিডিওটা পছন্দ হবে অ্যান্ড আপনাদের যত কোয়েরি, কনফিউশন অ্যান্ড ডাউটস আছে রিগার্ডিং ক্লার্কশিপ টাইপিং, সেগুলো আজকে আপনাদের সলভ হয়ে যাবে। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট অফ অল আমরা কথা বলবো কোয়েরি নাম্বার 1, দ্যাট ইজ ডিউরেশন অফ টাইপিং। ডিউরেশন অফ টাইপিং আপনাদের 10 মিনিটস হবে। যে কোনো টাইপিং এক্সাম আপনার 10 মিনিটসেরই হয়, তার থেকে বেশি হয় না, ঠিক আছে। পিএসসি আপনাকে 220 ওয়ার্ড দিয়ে দেবে, তার মধ্যে 210 থেকে 220 ওয়ার্ড দিয়ে দেবে। 10 মিনিটের মধ্যে আপনাকে টাইপ করে পিএসসিকে জমা দিয়ে দিতে হবে, প্রিন্ট আউট বার করে। আর প্রিন্ট আউটের ওপরে সিগনেচার, রোল নাম্বার নিজের লিখে জমা দিয়ে দিতে হয়। এটাই হচ্ছে নিয়ম। তো প্রথম কোয়েরিটা আপনাদের রিজলভ হলো। সেকেন্ড হচ্ছে আমাদের কি স্ট্রোক অ্যান্ড ওয়ার্ড পার মিনিটের মধ্যে কনফিউশন। আমি প্রথমে আপনাদেরকে বলে দিতে চাই, পিএসসি চেয়ারম্যান নোটিফিকেশন প্লাস একটা আলাদা করে ফ্রিকোয়েন্টলি আস্কড কোশ্চেনের পিডিএফ পাবলিশ করেছিল ক্লার্কশিপ রিগার্ডিং। তো ওখানে ওনারা ক্লিয়ারলি মেনশন করে দিয়েছেন যে ইংলিশের জন্য 20 ওয়ার্ড পার মিনিট আর বেঙ্গলির জন্য 10 ওয়ার্ড পার মিনিট। তো এখানে কি স্ট্রোকের গল্প আসছেই কেন? অনেকে হয়তো সিএইচএসএল এর সাথে গুলিয়ে ফেলছে যে কি স্ট্রোকের ব্যাপারটা, কিন্তু আমি তাও আজকে ক্লিয়ার করে দিতে চাই যে কি স্ট্রোকের ব্যাপারটা কি। ধরে নিন আপনি লিখলেন ইন্ডিয়া, ঠিক আছে, ইন্ডিয়া লিখে ফুল স্টপ দিয়ে দিলেন। দ্যাট মিনস এটা হচ্ছে 6টা কি স্ট্রোক। প্রত্যেকটা যে কোনো কি স্ট্রোক, মানে যে কোনো স্ট্রোক বা যে কোনো একবার প্রেস করছেন, যে কিটা প্রেস করলে আপনার কম্পিউটারের কার্সার ফরওয়ার্ড পজিশনে মুভ করবে, সেটাকেই কি স্ট্রোক হিসাবে কাউন্ট হবে, ঠিক আছে। স্পেস কি স্ট্রোক হবে, কমা কি স্ট্রোক, ফুল স্টপ কি স্ট্রোক, সেমিকলন কি স্ট্রোক, হাইফেন কি স্ট্রোক, প্লাস মাইনাস 1 2 3 সবগুলো কি স্ট্রোক হিসাবে কাউন্ট হবে। শুধুমাত্র ব্যাকস্পেস কি স্ট্রোক হিসাবে কাউন্ট হয় না, ঠিক আছে। ব্যাকস্পেস কি স্ট্রোক হিসাবে কাউন্ট হবে না। এবার কি স্ট্রোকের নিয়মটা কি হচ্ছে, কি স্ট্রোকে অনেকবার লিখে দেয়, যেমন ধরে নিন যে 10,000 কি স্ট্রোক আপনার চেয়েছে। তো 10,000 কি স্ট্রোক মানে কীভাবে আমরা বুঝবো কত আপনার ওয়ার্ড পার মিনিট ওনারা স্পিড চাইছেন বা কী করে? এটার একটা ক্যালকুলেশনের মেথড আছে, আপনারা গুগলে সার্চ করলেই পেয়ে যাবেন, ঠিক আছে। গুগলে সার্চ করলেই আপনাদের একটা পেয়ে যাবেন যে কত ওয়ার্ড পার মিনিট এখানে চেয়েছে। বা 10,000 বলে না, এটা হচ্ছে অ্যাকচুয়ালি 10,500 বলা হয়, ওয়ার্ড পার আওয়ারের হয়। কি ডিপ্রেশন ব্যাপারটা আমি আরেকবার বুঝিয়ে দিই আপনাকে। ধরে নিন 10,500 ওয়ার্ড পার আওয়ার বলেছে আপনাকে, এটা কি স্ট্রোকের এরকম স্পিড চাই। তো এটাকে কীভাবে আপনি ওয়ার্ড পার মিনিটে কনভার্ট করবেন, এটা একটা ফর্মুলা আছে, 5 × 10 দিয়ে ডিভাইড করে দেবেন, ঠিক আছে। এবার 5 দিয়ে ডিভাইড করে দিন, তো আপনি ওরকম একটা স্পিড পেয়ে যাবেন। এইভাবে একটা কি স্ট্রোকের ফর্মুলা আছে, যেটা দিয়ে আপনি ওয়ার্ডে কনভার্ট করতে পারবেন। কিন্তু অত আমার দরকারই নেই, যখন পিএসসি যখন বলে দিয়ে 20 ওয়ার্ড পার মিনিট স্পিড লাগবে, তো ওখানে কি স্ট্রোকের সাথে গুলানোর কোনো দরকার নেই। আর কি, যেমন অনেকেই বলতে পারে যে দাদা আপনি এক্ষুনি বললেন 220 ওয়ার্ড দেবে, কেন এটা তো বেশি হয়ে যাচ্ছে, যখন পিএসসি বলেছে 200 মানে 20 ওয়ার্ড পার মিনিট ফর মানে আমাদের স্পিড এটা। তো এটা কেন এরকম হচ্ছে আমি বলে দিই। অনেকবার কি হয়, আর্টিকেলস এ, অ্যান, ইজ, আর এগুলো থাকে, এগুলো কিন্তু ওয়ার্ড হিসাবে কাউন্ট হয় না। 5টা লেটার মিলে একটা ওয়ার্ড অ্যাভারেজে কাউন্ট হয়, ঠিক আছে। তো ইজ আর আর মিলে একটা কাউন্ট হবে, ইজ অ্যান্ড আর মিলে একটা ওয়ার্ড কাউন্ট হবে। তো মিনিমাম 5টা লেটার দরকার পড়ে একটা ওয়ার্ড কাউন্ট করার জন্য, ঠিক আছে। সো অনেকে জানে যে 5 স্ট্রোক ইকুয়াল টু 1 ওয়ার্ড, তো এখানে সেই হিসাবটা হচ্ছে। এবার প্যারাগ্রাফ চেঞ্জিংয়ের ব্যাপারটা অনেকেই জিজ্ঞেস করছে যে প্যারাগ্রাফটা কীভাবে চেঞ্জ হবে, কি আমাদেরকে কি আলাদা করে এন্টার প্রেস করতে হবে প্যারাগ্রাফ চেঞ্জিংয়ের জন্য? হ্যাঁ, দেখুন, যে আপনারা যেখানে করবেন সেখানে যদি নোটপ্যাডে করায়, তাহলে কিন্তু আপনার
প্যারাগ্রাফ চেঞ্জিংয়ের জন্য যেরকম প্যারাগ্রাফ আছে সেরকম এন্টার দিয়ে নিচে কার্সার নিয়ে চলে আসতে হবে, নাহলে সফটওয়্যারে হলে ওটা অটোমেটিক্যালি প্যারাগ্রাফ চেঞ্জ হয়ে যায়। তো সেটা নিয়ে চাপ নেবেন না। সফট কপি হবে কি হার্ড কপি হবে এইটার রিগার্ডিং আমি আপনাদেরকে বলে দিই। পিএসসি খুব তাড়াতাড়ি একটা নোটিশ পাবলিশ করবে, সেখানে সব কিছু বলে দেবে সফট কপি সফটওয়্যারে নেওয়া হবে এক্সামটা নাকি হার্ড কপিতে। 2016-তে হার্ড কপিতে নেওয়া হয়েছিল, এবার আশা করা যায় যে হার্ড কপিতেও হতে পারে। এবার দেখা যাক কী হয়, পজিশনটা কী দাঁড়ায়, সফট কপিতে করছে কি হার্ড কপিতে। দুটোতেই কোনো প্রবলেম হবে না, আমি নিজের এক্সপিরিয়েন্স থেকে বলছি। না অন স্ক্রিনে প্রবলেম হবে, না হার্ড কপি দেখে প্রবলেম হবে। হয়তো 1-2 ওয়ার্ডের তফাৎ হয়। হার্ড কপিতে যারা করে প্র্যাকটিস করছে তারা অন স্ক্রিনে আরও বেশি স্পিড তুলতে পারবে, ঠিক আছে? এটা আমি নিজের এক্সপিরিয়েন্স থেকে বলছি। অ্যাকিউরেসি রেট কী হবে? অ্যাকিউরেসি রেট দেখুন, এখানে অ্যাকিউরেসি রেট কিছু বলেনি, কিন্তু এসএসসিতে বলে দেয়। কি হয়, এরা চাইছে যে 10 মিনিটে 220 ওয়ার্ড আপনাকে টাইপ করতে হবে, দ্যাটস অল। এবার ভুল হলে কি হবে? ভুল হলে কিছু না, একটা 90%-এর অ্যাকিউরেসি মিনিমাম মেনটেন করতে হয়। তো এই অ্যাকিউরেসিটা আপনারা সবাই মেনটেন করবেন, এইটুকুই আমার সবার কাছে বক্তব্য। তো 90% মানে এই জন্য 220 এই জন্যও দেওয়া যে এর মধ্যে থেকে যদি আপনার নিয়ার অ্যাবাউট 10%ও বাদ যায় তো আপনার 200 ওয়ার্ডটা দাঁড়িয়ে যাবে লাস্টে গিয়ে, ঠিক আছে? তো এই চেষ্টা করবেন যে 90%-এর মধ্যে নিজের অ্যাকিউরেসিটা রাখার চেষ্টা করবেন, মানে 90 থেকে 95%-এর মধ্যে। আচ্ছা, এবার হলো যে অ্যাকিউরেসি রেটের ব্যাপারটা বললাম, 220 ওয়ার্ড কেন হয় সেটাও বলে দিলাম। নেক্সট হচ্ছে রিল্যাক্সেশন ইন টাইপিং স্পিড। রিল্যাক্সেশন কাদেরকে দেওয়া হবে এটা কিন্তু পিএসসি অলরেডি জানিয়ে দিয়েছে। পিএইচ ক্যাটাগরির যে ফ্রিকুয়েন্টলি আস্কড কোশ্চেন আছে সেখানে কিন্তু আপনি ওই পিডিএফের মধ্যে দেখতে পেয়ে যাবেন রিল্যাক্সেশন কাদেরকে কোন কোন ক্যাটাগরিকে দিচ্ছে। রিল্যাক্সেশন অ্যাভেল করার জন্য আপনাদের কাছে সার্টিফিকেট মাস্ট, সার্টিফিকেট ছাড়া কিন্তু আপনি রিল্যাক্সেশন পাবেন না। টেন্টেটিভ মান্থ কি? মার্চ, খুব জলদি হলে মার্চ, না হলে এটা এপ্রিল হয়ে যাবে, ঠিক আছে? খুব জলদি হলে মার্চ, না হলে এপ্রিল। ক্লার্কশিপের সেকেন্ড লিস্ট কি আসতে পারে? আমার পার্সোনাল মনে হয় সেকেন্ড লিস্ট আসবে, কেননা অনেকে ডিভি স্কিপ করেছে, অনেকজন আবার টাইপিংও স্কিপ করবে। সো যখন ফাইনাল পজিশন কী দাঁড়ায় সেটার উপরে ডিপেন্ড করে পিএসসি এটা ডিসিশনটা নেবে। আচ্ছা, কার্সার কি মুভ করা যেতে পারে ডিউরিং টাইপিং? ইয়েস। আপনার ধরে নিন আপনি 5th লাইনে টাইপিং করছেন আর আপনার মনে হলো ফার্স্ট লাইনে একটা ভুল আছে, তো সঙ্গে সঙ্গে কার্সার নিয়ে গিয়ে ওখানে ক্লিক করে, যেরকম আমরা এমএস ওয়ার্ডে চেঞ্জ করতে পারি ব্যাকস্পেস মেরে, সেরকম আমরা কিন্তু এখানে কার্সার মুভ করে নিজের মানে যত তাড়াতাড়ি সম্ভব নিজের ভুলটা রেকটিফাই করে নিতে পারবো। সফটওয়্যার ফর বেঙ্গলি টাইপিং অনেকগুলো আছে, আমি বলবো যারা বেঙ্গলি টাইপিং নিয়েছে তারা কিন্তু অনলাইনে বেঙ্গলি টাইপ করতে পারেন। একটা সফটওয়্যারও আছে অব্র সফটওয়্যার বলে, সো ওখানেও আপনি কিন্তু বেঙ্গলি টাইপিংটা প্র্যাকটিস করতে পারেন। আচ্ছা, আর একটা কি নাম্বার অফ স্পেস আফটার, হ্যাঁ অনেকজন জিজ্ঞেস করছে যে দাদা কমা দেওয়ার পর কটা স্পেস দেবো নেক্সট ওয়ার্ড লেখার জন্য? কমা দেওয়ার পর একটাই স্পেস দেয়, ফুল স্টপ দেওয়ার পর একটাই স্পেস দেওয়া হয়, ঠিক আছে? তো একটা স্পেসই এনাফ, আর এটাই নিয়ম, দুটো স্পেস দিতে যাবে না, তাহলেই ভুল হয়ে যাবে। ইংলিশ টাইপিং টেস্টের জন্য কি সফটওয়্যার? দেখুন, আমি অনেক জায়গায় দেখেছি ডিপার্টমেন্ট কিউ টেস্ট বলে একটা সফটওয়্যার ইউজ করে, ঠিক আছে? আরও অনলাইন আরও অন্যান্য সফটওয়্যার আছে যেগুলোতে আপনারা প্র্যাকটিস করে রাখতে পারেন। সব সফটওয়্যারই মোরলেস সেম, তো সেটা নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। আচ্ছা, অনেকজন বলছে প্রিন্ট আউট কি? যেমন 2016-তে হয়েছিল যে আপনার টাইপিং হয়ে যাওয়ার পর প্রিন্ট আউট, ওরাই ইনস্ট্রাকশন দিয়ে দেবে কীভাবে প্রিন্ট আউট বার করতে হয়। তারপর ওই প্রিন্ট আউটে নিজের সিগনেচার দিয়ে, নিজের নাম দিয়ে, নিজের রোল নাম্বার দিয়ে ওটা জমা দিয়ে দিতে হয় পিএসসিতে, ঠিক আছে? আশা করি আমি সব আপনাদের ডাউটগুলো ক্লিয়ার করতে পেরেছি। অ্যান্ড স্টিল যদি আপনাদের কোনো ডাউট থাকে নিশ্চয়ই আপনারা কমেন্ট বক্সে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের ডাউটসগুলো ক্লিয়ার করে দেওয়ার। থ্যাংক ইউ গাইজ ফর ওয়াচিং মাই ভিডিও, স্টে টিউনড।